এটা এই জায়গাত ক্ষয়ে গেছে, অনেক ক্ষয়ে গেছে। এটা বুশ, এই এটার নাম বুশ, ঠিক আছে? এটার নাম বুশ। এটা ক্ষয়ে গেছে, এটা বেয়ারিংয়ের পরিবর্তে লাগানো হয় বুশ, তেলের উপরে চলে। এই জিনিসটা ক্ষয়ে গেছে। আবার অপর সাইডের এটা ঠিক আছে, এটা ক্ষয় হয় নাই, এটা টাইট আছে। হ্যাঁ হ্যাঁ, ইজি। এটা হ্যাঁ গজে না, ঠিক আছে? এটা গজে। হ্যাঁ হ্যাঁ, এইটা গজে না, টাইট আছে, সেম সেম। শুধু এই বুস্টার চেঞ্জ করতে হবে, যেটা এটার সাথে থাকে। হ্যাঁ, যখন লাইন দিতাম এটা টান দিয়ে ধরে লাই, যার কারণে এটা চলতে পারে না। এক সাইড ক্ষয়ে গেছে যে বুশের, এই কারণে। এটার নাম হইল বুশ। এটা বেয়ারিংয়ের পরিবর্তে বেশিরভাগ বুশ বানিয়ে দেওয়া হয়। ফ্যানে থাকে, এই ব্লান্ডার মেশিনে থাকে, তো এই সবগুলির ভিতরে থাকে। এটা হলো মোনালেক্স, এটার নাম সানিও। প্রথম দেখাইছি সানিও ব্লান্ডার মেশিন। এটা ওভার হিট হয়ে যেত, জলা গন্ধ বাড়াইতো, এই বুশের কারণে এক সাইড হয়ে যেত, চলতে চাইতো না, ধুমা ছাড়তো। তো ঠিক আছে, পরবর্তীতে এই বুশ চেঞ্জ করমু, পাল্টাইয়া দেখামু, তারপর সব চালু করে দেখানো হবে।